নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি ইউটিউব পরিবারের একজন নতুন সদস্য। আমি এখানে নিয়ে এসেছি বিভিন্ন রকম মিষ্টি তৈরির রেসিপি নিয়ে আমি এই চ্যানেলটি খুলেছি। তো আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হলো লাল মিষ্টি দই তৈরি করার পদ্ধতি নিয়ে আমি এখানে একটা ভিডিও করেছি। তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে আমি পরবর্তীকালে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হতে পারি। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, যাতে আমি আরও পরবর্তীকালে নতুন আরও মিষ্টি তৈরির ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে আমি হাজির করতে পারি। তো কথা না বাড়িয়ে, ভিডিওটা না টেনে তোমরা পুরোটা দেখো। কথা না বাড়িয়ে আমি শুরু করছি। চলো বন্ধুরা, এবার শুরু করি। প্রথমে দুধটা কড়াই দিয়ে ভালো করে মেপে নিলাম। আগে 14 লিটার দুধ নিচ্ছি আমরা এখানে। কড়াই দিয়ে আমরা একটু ভালো করে জাল দিয়ে নেবো দুধটা। আস্তে লো ফ্লেম গ্যাসটা আঁচটা কমিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে 45 মিনিট ধরে দুধটাকে ফুটিয়ে নেব। তারপর যেহেতু এখানে দুধের পরিমাণটা বেশি আছে, তাই আমরা 45 মিনিট একটু বেশি ফোটাই। 45 মিনিট কি 1 ঘন্টাও ফোটানো যেতে পারে। তোমরা যদি এইভাবে বাড়িতে দই করতে চাও তাহলে খুব সহজভাবে আমি দেখাচ্ছি। তোমরা যদি বাড়িতে দই করো তাহলে 1 লিটার বা 2 লিটার দুধের যদি দই করো তাহলে 4-5 মিনিট তোমরা দুধটা জাল দিয়ে নেবে ভালো করে, অল্প আঁচ করে আস্তে আস্তে। এটা গেল প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় হলো দুধটা জাল দেওয়ার পর আমি দুধেতে একটু পাউডার ইউজ করব। 2 লিটার জলেতে আমরা মিনিমাম 500 গ্রাম পাউডার ইউজ করে, আমি এখানে সাগর দুধটা ইউজ করি। তোমরা চাইলে আমুল দুধও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমুল সাগর দুটোই দেওয়া যেতে পারে, এতে করে দইটা ভালো জমাটি হয়। আমি 2 কিলো জলেতে 500 গ্রাম সাগর দিয়ে ভালো করে গুলিয়ে ঢেলে দিলাম দুধের সাথে। 45 মিনিট ফোটার পর দিলাম ভালো করে, ওটা একবার ফুটিয়ে নেব। তোমরা চাইলে 1 লিটার বা 2 লিটার যদি দই করো গাই দুধের, তাহলে তোমরা ওই 50 গ্রাম করে পাউডারটা ইউজ করবে। আমুল বা সাগর যেটা ভালো লাগে, কোনো অসুবিধা নেই। দুটোই দেওয়া যেতে পারে, দুটোতেই দই ভালোই জমে, কোনো অসুবিধা নেই। কারণ এখানে আমি সাগরটাই ইউজ করি বেশি। তোমরা দিয়ে নেবে। তারপর চিনির ব্যাপারে আসতে হবে। চিনিটা আমরা 300 গ্রাম করে চিনি দিচ্ছি, মানে 14 কেজিতে 3×14 42, 4.5 কেজি। এই 4 কেজি 200 গ্রাম চিনি আমরা দিয়ে নিলাম। তোমরাও চাইলে 300 গ্রাম করে 1 লিটার দুধে 300 গ্রাম হিসাবে চিনিটা দেবে, তাহলে দইটা ভালো মিষ্টি হবে। এবার আস্তে আস্তে ফোটাতে হবে। এখনও প্রায় 20 মিনিট ধরে আমি ফোটাবো। তোমরা ওই 4-5 মিনিট ফোটাবে 1 কিলো বা 2 কিলো দুধে দই করলে হয়ে যাবে তুমি। তারপর দেখবে দুধটা আস্তে আস্তে লালচে কালার এসে যাবে। চিনিটা দেওয়ার পর চিনিটা দিয়ে ফোটালে আস্তে আস্তে লালচে কালার এসে যাবে। এই চিনিটা আমরা দিয়ে নিলাম। এইভাবেই দই করবে, কোনো অসুবিধা নেই, ভালো দই হবে, সুন্দর। কারণ আমি ইউটিউবে নতুন এসেছি তো, তাই প্রথমে একটু ভয় লাগছে ভিডিও করতে, কী হবে না হবে, কথা বলতেও একটু সমস্যা হচ্ছে। তাই তোমাদের সাপোর্ট পেলে আমি ঠিক এগিয়ে যাব। এবার দুধটা ভালো করে লেড়ে নিচ্ছি, নিয়ে আস্তে আস্তে ফুটতে দেবো। আমরা আরও 20 মিনিট ধরে আমরা ফোটাবো দুধটা। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু লেড়ে নিতে হবে ভালো করে, কারণ তলায় তো চিনিটা বসে যেতে পারে। এখন তোমরা নিশ্চয়ই জানো এগুলো। দেওয়ার পর এবার হয়ে যাওয়ার পর আমরা দুধটা 20 মিনিট হয়ে গেলে অটোমেটিক ওতে একটা কালার এসে যাবে, লালচে। এবারে আমরা চাই একটু লালচে আরও করার জন্য, এজন্য আমরা একটা ইউজ করি, যেটা হচ্ছে চিনিকে একটু পুড়িয়ে নিলে একটু কালারটা এসে যায়। ওটা দিয়ে দিলে আর একটু কালারটা দেখতে ভালো লাগে। ওটার জন্য আমি একটু করে নেব। ওটা তোমরাও ইউজ করতে পারো, যে চিনিকে পুড়িয়ে নিয়ে। আমি ওখানে 500 গ্রাম চিনি ইউজ করেছি। তোমরা চাইলে 1 লিটার দুধেতে 30 গ্রাম কি 40 গ্রাম চিনিকে পুড়িয়ে নেবে, ভালো করে ভেজে পুড়িয়ে নিয়ে ডাইরেক্ট চিনিকে দিয়ে দিলেই পুড়ে যাবে অটোমেটিকলি। দিয়ে একটু চিনিটা ফুটে গেলে তখন এবার একটু দিয়ে দিতে হবে, জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলে চিনি পোড়ার ফোটনটা কমে যাবে। একটু হালকা ঠান্ডা করে দুধের সাথে পানি দেবে। দেখো আমরা চিনি পোড়া দিয়ে আর ফোটাইনি, কিন্তু আমরা হয়ে গেছে আমাদের কাজ। এবার আমরা একটা পাত্রের মধ্যে কাটিয়ে নিলাম দুধটা। এবার দুধটাকে আমরা ঠান্ডা করতে হবে।
অনেকক্ষণ ঠান্ডা করতে দিতে হবে, যতক্ষণ না ওর দুধটা হাত ছোঁয়া গরম আসছে, মানে সেই অবস্থাতে আসছে। সেই জন্য আমরা পাখার তলায় বা জলের মধ্যে বসিয়ে পাত্রটাকে ঠান্ডা করে নিচ্ছি। যেহেতু আমার এখানে দুধটা বেশি আছে, আমাকে একটু ঠান্ডা করতে টাইম লাগবে। এবার এসে যাবো আমরা বসানোর পর্যায়ে। আমরা এবার পাত্রগুলো সব সাজিয়ে নেওয়া হয়েছে। এবারে ওখানে আমরা একটা টক দই আসছে, ওটা টক দই আছে, ছোটো গামলাটা 2-2.5 কিলোর মতো একটা টক দই আছে। আর এখানে আমরা সাজা তৈরি করছি। সাজাটা তো দই দোকান থেকে কিনেও নেওয়া যাবে, যে কোনো দোকান থেকে সাজা বলতে যে মিষ্টি দইটা আমরা ইউজ করি, সেটাই খাই আমরা, সেটা নিয়ে করা যাবে, কোনো অসুবিধা নেই। টক দই মিষ্টি দই পাইল করেও করা যাবে, বা শুধু মিষ্টি দইয়ের সাজাও করা যাবে। আমরা এখানে 300 গ্রাম 350 গ্রাম মিষ্টি দইয়ের, যখন দুধটা একদম হাত ডুবিয়ে দেখে নিতে হবে দুধটা যে মানে এসেছে কিনা। হাতটা খানিকক্ষণ রাখার পর দেখা যাবে যে আমার হাতটা রাখতে পারছি কিনা, সেই অবস্থাতে কিন্তু সাজাটা দিতে হবে, তার আগেও না কিন্তু পরেও না। এগুলো হচ্ছে বেসিক্যালি নিয়ম, এইগুলোই হচ্ছে আসল দই বসানোর ক্ষেত্রে। তোমরা এভাবে ইউজ করবে। এবারে আমরা সাজাটা ভালো করে, দুধটা ফেটে নিলে একটা ফেনা ওঠে দুধের ওপর, সেই ফেনাটাকে আমরা তুলে নিচ্ছি, নিয়ে ওখানে সাজাটাকে পাইল করে নিলাম, নেওয়ার পর ওতে দিয়ে দিলাম, হয়ে গেল। এবার প্রত্যেকটা পাত্রে আমরা আস্তে আস্তে সব দিয়ে দিলাম ভালো করে। তোমরা এইভাবে পাত্র সাজিয়ে নিয়ে দিয়ে দেবে, কিন্তু দেওয়ার পর চাপা দেওয়াটা হচ্ছে সবথেকে বেশি। দইটাকে গরমটাকে যেন 6 ঘন্টা ধরে ধরে রাখতে পারে, সেই অবস্থা সেইভাবে তো তোমাদেরকে সেই সিস্টেমটা বজায় রাখতে হবে। কারণ তলাতে একটা কিছু গরম জিনিস দিয়ে দিতে হবে, বা কোনো র্যাক বা কোনো কিছু, যাতে না তলার ঠান্ডাটা না উঠে আসতে পারে, ঠিক আছে। আর দইটা দেওয়ার পর ভালো করে খবর কাজ দিতে হবে না, ধুলোবালি যাতে না পড়ে। আমরা যে বস্তা টস্তা চাপা দিই, অনেক ধুলোবালি থাকে, সেগুলো দইয়ে পড়লে খেতে হবে, খারাপ লাগবে। এবারে আমরা একটা চিকচিকি দিয়ে নিচ্ছি যাতে ধুলোবালিটা যাতে না পড়ে, বা গরমটা অনেকক্ষণ থাকতে হয় তো। তারপর এবার হয়ে গেল। এবার 6 ঘন্টা গরম অবস্থাতে রাখতে হবে, 6 ঘন্টা ওইভাবে চাপা দিতে হবে ভালো করে, সমস্ত কিছু এয়ারটাইট ঘরের মধ্যে রেখে দিয়ে 6 ঘন্টা পরে দইটা তোমরা খুলে দেবে অটোমেটিক হয়ে গেছে দইটা। দেখেছো কত সুন্দরভাবে জমেছে দইটা, কোনো মানে কোথাও কোনো জল নেই বা কোনো কিছু নেই, এত সুন্দর দই হবে যে তোমরা, খুব মিষ্টি দই, একদম খুব মিষ্টি হবে দইটা। দেখেই ভিতরে আছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। কেন গরমটাই হচ্ছে মেন, গরমটা 6 ঘন্টা ধরে ওকে গরমে রাখতে হবে দইটাকে, তারপর খুলে ফ্রিজে ঢোকাতে হবে, এটাই হচ্ছে আসল কাজ, ঠিক আছে। তাহলে সুন্দর তোমরা বাড়িতে দই করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার যদি কোনো কিছু অসুবিধা মনে হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা চেষ্টা করব, আমি বলে দেবো যাতে ঠান্ডা বাতাস না ঢুকতে পারে। 6 ঘন্টা কিন্তু ওইভাবেই রাখতে হবে, তারপর আস্তে জমে যাওয়ার পর আমরা ফ্রিজে ঢোকাবো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি চ্যানেলটাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিলে আমার চ্যানেলটিতে আমি আরও ভালোভাবে কাজ করতে পারবো। আমি তো নতুন এসেছি, সেই জন্যই আমি তোমাদের ভালোবাসা চাইছি, তোমাদের আশীর্বাদ চাইছি, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো দেখা হবে আবার পরের ভিডিও, আমি নেক্সট ভিডিও আবার কোনো মিষ্টি তৈরি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।